আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আয়েশা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘর উইথ আয়েশা চ্যানেল থেকে। আজ স্ক্রিনে দেখা যাবে দেশি টক টমেটো, দেশি আলু দিয়ে ঘনিয়া বা ঘইন্না মাছের ঝোল রান্নার রেসিপি। আশা করছি আমার রান্নার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রান্নার শুরুতেই পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে এতে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা সিদ্ধ হয়ে আসলে এতে নিয়ে নিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এখন এতে প্রায় আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন তেল ছাড়া শুরু করেছে ঠিক সেই মুহূর্তে আলুগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আলুগুলো কষিয়ে নিতে নিতে ছোট্ট একটি টিপ শেয়ার করি। আলু দিয়ে মাছ রান্না কিংবা মাংস রান্না সেটা যাই হোক, রান্নার সময় যদি আমরা আলুগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিই সেক্ষেত্রে তরকারিতে আলুর স্বাদ অনেকটাই বেড়ে যায়। আলুগুলো যথেষ্ট পরিমাণে কষানো হয়ে গেলে এতে মাছগুলো দিয়ে খুব সাবধানতার সাথে একটু নেড়ে নিচ্ছি। এই সময় চুলার ফ্লেম লো টু মিডিয়াম রাখবো। সামান্য পরিমাণ পানি দিয়ে পাত্রটি কিছু সময়ের জন্য ঢেকে মাছ ও আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি পানি দেওয়ার সময় ভিডিও ধারণ করতে ভুলে গিয়েছিলাম, তাই ওই শটটি আমি এই ভিডিওতে অ্যাড করতে পারিনি। মাছগুলো যখন কষানো হয়ে গেছে ঠিক সেই মুহূর্তে আমি টমেটো দিয়ে নিচ্ছি। এখন খুবই সাবধানতার সাথে তরকারিটা একটু নেড়ে দিচ্ছি। মাছ তরকারি না দেওয়ার ক্ষেত্রে আমি খুবই কম সময় চামচ ব্যবহার করি। আমি চেষ্টা করি পাত্রের দুই পাশে হাতল ধরে একটু নেড়ে চেড়ে দেবার, কারণ চামচ ব্যবহার করলে খুব বেশি পসিবিলিটি থাকে মাছ ভেঙে যাবার। কিছু সময় পাত্রটিকে ঢেকে মিডিয়াম আঁচে তরকারি জাল দিয়ে নিচ্ছি। রান্নার এই মুহূর্তে পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে কিছু সময় জাল দিয়ে নিচ্ছি। এখানে তরকারিতে পানি দেওয়ার ক্ষেত্রে আমরা তরকারিতে যে পরিমাণ ঝোল চাই সেই অনুযায়ী আমরা পানি দিয়ে নিব। সেক্ষেত্রে অবশ্যই আমরা যে পরিমাণ ঝোল চাই তার চেয়ে কিছুটা পরিমাণ বেশি পানি দেব, যেন জাল দেবার পর আমরা একদম মন মতো তরকারিটা পেয়ে যাই। পর্যাপ্ত পরিমাণ পানি দেবার পরে পাত্রটিকে ঢেকে হাই ফ্লেমে জাল দিয়ে নিচ্ছি। তরকারি প্রায় যখন হয়ে এসেছে ঠিক সে সময় এতে ফ্লেভার অ্যাড করার জন্য 4টি কাঁচামরিচ ও পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে পাত্রটি আবারও কিছু সময়ের জন্য ঢেকে জাল দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গিয়েছে আজকের সুস্বাদু তরকারি ঘনিয়া মাছ, আলু ও টক টমেটো দিয়ে ঝোল রান্নার রেসিপি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। এরকম ঝটপটে মজাদার ও সহজ রান্নার রেসিপির জন্য আমাদের পাশে থাকতে পারেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।